বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, কি বলতো এটা, সবুজ সবুজ মরছে, আমায় ঝাল লেগেছে। একদম না, এটা আমি খাবো না, এটা আমি বাবা, গন্ধতেই চোখ ছলছল করছে। কি হবে, কি হবে গাইস? তো বেশি বকবক করবো না, চলো শুরু করি। ভাঙা নেই তো? ভাঙা থাকলে হয়ে গেল নাকের ভেতরে। তোমরা কি সব চ্যালেঞ্জিং ভিডিও দাও বুঝি না আমি। তো তোমাদের রিকোয়েস্টে, বাবা রে, হচ্ছে না হচ্ছে না, ভয়ও লাগছে যদি ভেঙে রয়ে যায়। তো কাঁচা লঙ্কার সেন্টটা না আমার কি ভালো লাগে, স্মেলটা ভালো। কাঁচা লঙ্কার গন্ধটা ভীষণ ভীষণ বেশ কাঁচা কাঁচা। তো দেখো, এ মা, হ্যাঁ তো হচ্ছে না। দাঁড়াও জুম ক্যামেরা করি। তো দেখো কতটা, দেখো হচ্ছে না। হচ্ছে না বন্ধুরা, হ্যাঁচি আসছে না। তো আমি একটা হাঁচি দেবই, একবারে যে আমি ইয়ে করবো তা কিন্তু না, আমি হ্যাঁচো করেই ছাড়বো। একটা তো হ্যাঁচি হো। তো বন্ধুরা হ্যাঁচি হচ্ছে না। দেখো কতটা ঢোকাচ্ছি, এখান এখান মানে এতটা ঢোকাচ্ছি নাকের ভেতরে। হচ্ছে না।
তো বলেছিলাম না একটা হাঁচি দেব। তো বন্ধুরা, তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে, ভালো লাগলে সবাইকে টাটা।